আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। গ্রাম অঞ্চলে যে বাড়িগুলো হয়ে থাকে সেই বাড়িগুলোতে কমন একটি সমস্যা হলো রডের জোড়া। রডের জোড়া কোন জায়গাতে দিতে হবে, কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে, এই বিষয়গুলো মিস্ত্রিরা অনেক বেশি ভুল করে থাকে। আমি বেশ কিছু সাইট ঘুরে এই প্রবলেমগুলো পেয়েছি। মূলত 4 ধরনের সমস্যা করে থাকে। প্রথম সমস্যা হলো ল্যাপিং জোন বা জোড়ার জায়গা। কলামের কোন অংশে জোড়া হবে সেই জায়গাটি। সাধারণত কলামের রডের জোড়া হয় টেনশন জোনে বা কলামের মাঝখানে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কলামের উপরের অংশে বা নিচের অংশে এই জোড়া দেয়া হয়, যা মারাত্মক ভুল। এবার আসি ল্যাপিং লেন্থ বা জোড়ার পরিমাণ কতটুকু হবে। সাধারণত টেনশন জোনে জোড়া দেওয়ার ক্ষেত্রে ফর্মুলা হলো 24D থেকে 40D পর্যন্ত। সেই হিসাবে আমরা যদি ধরি 16 মিলিমিটার একটি রডের সর্বনিম্ন জোড়া দেওয়ার পরিমাণ হলো 16 ইঞ্চি বা তার বেশি, কিন্তু যেটা অনেক ক্ষেত্রে দেখা যায় না। এই যে দেখুন কতটুকু রাখা হয়েছে। আরেকটি বড় মিস্টেক হলো কলামের সবগুলো রড একই অংশে কেটে ফেলা হয় এবং জোড়াগুলো সব একই জায়গায় পড়ে যায়। সবগুলো রড একই জায়গায় জোড়া হওয়ার কারণে অংশটুকু দুর্বল হয়। একটা জোড়া একটু উপরে হবে আর একটা জোড়া একটু নিচে হবে, এভাবে অল্টারনেটিভ করে দিতে হবে। আরেকটি বিষয় হলো যে কলামের একটা অংশে জোড়া দেওয়ার পর মিনিমাম একটা দূরত্ব পর আবার জোড়া দিতে হয়। তো সাধারণত এই 4 ধরনের সমস্যা অনেক বেশি দেখা যায়। এগুলো খুবই মারাত্মক একটি ভুল। মিস্ত্রিদের সাইটে এই সমস্যা পাওয়া যায় তা নয়, বিভিন্ন ইঞ্জিনিয়ারের সাইটেও দেখা যায়। এখানে মাত্র এখানে জোড়া, জোড়ার পরে আবার এখানে জোড়া। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।